আসসালামু আলাইকুম সবাইকে। সো এজেস AK33 কিবোর্ডটা আমার কাছে চলে এসেছে অ্যান্ড দিস ভিডিও ইজ গোয়িং টু বি আ বেসিক আনবক্সিং অফ দিস কিবোর্ড। বোর্ডটার ফুল রিভিউ কিছুদিনের ইউজের পরে আসবে। এই ভিডিওটাতে দেখানোর চেষ্টা করব কিবোর্ডটার সাথে কী কী ছিল অ্যান্ড শেয়ার করার চেষ্টা করব আমার এক্সপিরিয়েন্স অ্যাজ দিস ইজ দ্য ফার্স্ট টাইম আই এম গেটিং মাই হ্যান্ডস অন দিস কিবোর্ড। সো প্রথমেই বক্সটা একটু আনইউজুয়াল। আপনারা হয়তো ভিডিওতে অন্যরকম বক্স দেখছেন। বক্সটা আনইউজুয়াল বিকজ এইটা আসলে চিপার ভার্সনটা। এই বক্সটার মধ্যে 3টা কম্পার্টমেন্টে সবগুলো অ্যাক্সেসরিজ দেওয়া আছে। সো প্রথম কম্পার্টমেন্ট খুললে আপনারা দেখতে পাবেন যে এখানে আসলে একটা ব্রাশ আর একটা কিক্যাপ দেওয়া আছে, কিক্যাপ পুলার দেওয়া আছে। কিক্যাপ পুলারটা আসলে কোনো কাজের না। এই কিক্যাপ পুলারগুলো আপনার কিক্যাপে দাগ ফেলে দিবে। সো অবশ্যই সাজেশন থাকবে একটা ওয়ার্ড কিক্যাপ পুলার কিনে নেওয়ার। অ্যান্ড ব্রাশটা মোটামুটি কাজের, আপনারা কিক্যাপের ভেতরে ভেতরে পরিষ্কার করতে পারবেন এটা দিয়ে। সো দিস ইজ এ গুড এক্সেসরিজ টু হ্যাভ। এর পরের কম্পার্টমেন্টে আপনারা একটা ওয়্যার পাবেন। এটার ওয়্যারটা ডিট্যাচেবল অ্যান্ড এটা একটা বেসিক ওয়্যার, রাবার্ড অ্যান্ড সাথে ক্যাপ দেওয়া আছে। সো ভালো প্রোটেকশন। তবে এটা একটা মিনি ইউএসবি কেবল, এটা টাইপ সি কেবল না। মোটামুটি খারাপ না, কাজ চালিয়ে নেওয়ার মতো, বাট খুব বেশি লম্বা না। সো এটা আছে। এরপরে আরেকটা কম্পার্টমেন্ট যদি আপনারা খোলেন, এখান থেকে ভেতরে আপনারা কিবোর্ডটা পাবেন। সো আমরা কিবোর্ডটা বের করে নিই। সো দিস ইজ দ্য কিবোর্ড। প্রথমে যখন আমি আনবক্সিং করছিলাম আমার কাছে বোর্ডটা একটু হালকা মনে হয়েছিল, বাট এখন ঠিকঠাক মনে হচ্ছে। এই কিবোর্ডটাতে একটা মেটাল প্লেট দেওয়া আছে। আই এম নট শিওর আপনারা ঠিকঠাকভাবে দেখতে পাচ্ছেন কিনা। লেট মি অ্যাডজাস্ট দ্য ইয়াপ। সো একটা মেটাল প্লেট দেওয়া আছে। ফুল ব্ল্যাক কিবোর্ড হওয়াতে আসলে ভিডিওতে ঠিকঠাকভাবে বোঝা যাচ্ছে কিনা আমি শিওর না। এখানে দেখতে পাচ্ছেন। অ্যান্ড এটার পেছনে একটা প্লাস্টিক দেওয়া আছে, যেমনটা আপনারা হয়তো প্লাস্টিকের ভেতরেও দেখতে পাচ্ছেন। এটা গ্লসি প্লাস্টিক। সো আমার সাজেশন থাকবে আপনারা প্লাস্টিকটা তুইলেন না, বিকজ এটা পিছনে আছে, দেখা যাবে না, বাট এটা প্রোটেকশন দিবে আপনার পেছনটা যাতে স্ক্র্যাচ না হয়ে যায়। জন্য আপনারা চাইলে এটা লাগাই রাখতে পারেন। আমি লাগাই রাখতেছি। অ্যান্ড এটার সাথে দেখতে পাচ্ছেন পিছনে রাবার আছে, সো স্লিপ করে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। অ্যান্ড সাথে একটা অ্যাডজাস্টেবল ফিট আছে, 2টা অ্যাডজাস্টেবল ফিট আছে, যেগুলো দিয়ে আপনারা হাইট অ্যাডজাস্ট করে নিতে পারবেন। সো সামনে যদি আসি, সামনের যে লুকটা আছে সেটা আপনারা সবাই দেখেছেন এই কিবোর্ডটার। খুব বেশি কিছু বলার নাই। এটা একটা 75% লেআউটের কিবোর্ড। কিছু কিছু কি আপনার স্ট্যান্ডার্ড কি ক্যাপ আপনারা ইউজ করতে পারবেন না, যেমন এসকেপ কিটা একটু বড় এবং এই অ্যারো কিগুলো একটু বড়, শিফট কিটা ছোট, ডিলেট কিটা আই থিঙ্ক একটু ডিফারেন্ট সাইজের, হোম কিগুলো ছোট ছোট। সো এই ধরনের কিগুলো আপনারা চেঞ্জ করতে পারবেন না। এরপর যদি কি ক্যাপের কথা বলি, কি ক্যাপ ইজ নট দ্যাট ব্যাড। সো যেমনটা দেখতে পাচ্ছেন এই কি ক্যাপ পুলারগুলো দিয়ে কি ক্যাপ পুল করলে এই ধরনের সমস্যাগুলো হয়, এগুলো আসলে দাগ ফেলে দেয় কি ক্যাপে। সো সাজেশন অবশ্যই থাকবে যে একটা কি ক্যাপ পুলার কিনে নেবেন। সো কি ক্যাপ ইজ আই থিঙ্ক ঠিকঠাক আছে। এবিএস কি ক্যাপ, ডাবল শট এবং লেখা শাইন থ্রু করে। এটা আমরা লাইটের সেকশনে গিয়ে দেখব শাইন থ্রু কেমন করে। এরপর এখানে যে সুইচগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো আসলে এজেসের সুইচ। এটা জরো সুইচ না, এখানে এজেস লেখা আছে। আমি জানি না, ঠিক শিওর না যে দেখা যাচ্ছে কি না, বাট সুইচগুলো আমার কাছে একটু কম ক্লিকি মনে হয়েছে অ্যান্ড সাউন্ডও তেমন আহামরি বেশি করে না। অ্যান্ড র্যাটেল নয়েস তেমন একটা আসলে নাই এই বাজেট হিসেবে। এই বাজেটে সেম বাজেটের কিবোর্ড আপনার বাজিলের যে কিবোর্ডটা আছে সেটা কিন্তু অনেক বেশি র্যাটেল নয়েজ দেয়, বাট এখানে দেখলাম আসলে অত বেশি র্যাটেল নয়েজ নাই। এই বোর্ডটার আরেকটা আসলে ভালো দিক আমার কাছে প্রথমেই মনে হয়েছে যে এইটার কিক্যাপ পুল করতে আসলে খুব বেশি একটা ফোর্স দিতে হয় না। বিশেষ করে স্পেস বারটা খুব ইজিলি ছুটে চলে আসে। ইনফ্যাক্ট আপনি হাত দিয়েও খুলে ফেলতে পারবেন, যেটা আসলে ঠিক আছে, স্মুথ আছে। আমি জানি না এটা খারাপ দিক কিনা, বাট খুব স্মুথলি আসলে খুলে আসতেছিল। অ্যান্ড এটা আসলে কিক্যাপ চেঞ্জ করাতে খুব ভালোই হেল্প হবে অ্যান্ড খুব ইজিলি আসলে কিক্যাপ চেঞ্জ করা যাবে। অ্যান্ড এটা আমরা লাগাই দিই আবার। সো এটা আসলে ব্যাকলিট ভার্সন এজেস AK33 অ্যান্ড এটাতে হোয়াইট ব্যাকলিট আছে, যেটার আলাদা একটা ভিডিও আমি করে রাখবো, বিকজ এখানে 8টা অথবা 9টা ইফেক্ট আছে। আমি সবগুলো ইফেক্টের ভিডিও আলাদা করে রাখবো। অ্যান্ড ব্যাকলিটটার কথা যদি বলি, ব্যাকলিটটা খুবই ডিম।
আমার কাছে মনে হয়েছে আরেকটু ব্রাইট হইতে পারতো, বিকজ এতটাই ডিম যে আসলে ইফেক্টগুলো ঠিকঠাকভাবে বোঝা যায় না। আমি জানি না ক্যামেরাতে কতটুকু আসবে। সো দিস ইজ দ্য আনবক্সিং অফ দিস কিবোর্ড। এটার ফুল রিভিউ ইনশাল্লাহ কিছুদিনের মধ্যেই আসবে, বাট তার আগে অনেকগুলো ভিডিও এটার আসবে। কি ক্যাপ চেঞ্জ করার চেষ্টা করবো, আমরা দেখবো কতগুলো কি ক্যাপ, কোন কোন কি ক্যাপগুলো চেঞ্জ করা যায় এবং কোনটা কীভাবে আসলে আমরা এটাতে কালার কম্বিনেশন করতে পারি। এছাড়াও এটার সাউন্ড টেস্ট ভিডিও অবশ্যই আসবে, এক্সটেন্ডেড সাউন্ড টেস্ট ভিডিও আসবে। সো ওই ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, অ্যান্ড হাতে সময় থাকলে চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো চেক আউট করতে পারেন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।